হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল জে আর মিনিং। আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে বর্ন। এর বাংলা অর্থগুলো হচ্ছে জন্ম, উদ্যোগত, জন্মিত, প্রকৃতিগত। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে আই ওয়াজ বর্ন ইন কলকাতা। আমি আবারও বলছি আই ওয়াজ বর্ন ইন কলকাতা। এর বাংলা অর্থ হচ্ছে আমি কলকাতায় জন্মগ্রহণ করেছি। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে মাই সন ওয়াজ বর্ন অন February 25th। আমি আবারও বলছি মাই সন ওয়াজ বর্ন অন February 25th। এর বাংলা অর্থ হচ্ছে আমার ছেলে 25 ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেছিল। ধন্যবাদ।